হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকেও আমি মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজকে আমি বানিয়ে দেখাবো মটন কষা। সেই জন্য আমি এখানে 1.5 কিলো মটন নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 3টা পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের কুচি করে, ব্রেস্তা নিয়েছি হাফ কাপ পরিমাণ, আদা রসুন নিয়েছি 2 টেবিল চামচ, তেল নিয়েছি 1/4 কাপ। ব্রেস্তার তেলটা আমি ইউজ করব এখানে আমি নিয়েছি হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 2 চা চামচ, নিয়েছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, 3টা কাঁচামরিচ, 3টা তেজপাতা, দারুচিনি নিয়েছি 3 টুকরো, এলাচি নিয়েছি 3টা, লবঙ্গ নিয়েছি 4টা। এখানে জয়ফল জয়ত্রীর গুঁড়া হাফ চা চামচ নিয়েছি স্বাদ মতন লবণ। এখন আমি আপনাদেরকে মটন কষাটা বানিয়ে দেখাবো। এখন আমি এক এক করে সবগুলো মশলা মিক্স করে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি ব্রেস্তা, এখানে তেল, আদা রসুন, লবণটা আপনারা স্বাদ মতন দিয়ে নেবেন। মশলাগুলো সব আমি দিয়ে দিচ্ছি। ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, কাঁচামরিচ 3টা দিয়ে দিচ্ছি আমি একসাথে। এখন আমি সবগুলো মশলা এবং মাংস ভালো করে মিক্স করে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। মিক্সটা যত ভালোভাবে করবেন মটন কষাটা ততই স্বাদ হবে। আশা করছি আমার এই রান্নাটা আপনাদের আজকে অনেক অনেক ভালো লাগবে। এখন ভালো করে আমি মিক্স করে নিচ্ছি সবগুলো মশলা। মটনটা আমার মিক্স হয়ে গেছে, ভালো করে আমি মিক্স করে নিয়েছি হাত দিয়ে। এখন আমি আপনাদেরকে মটন কষাটা রান্না করে দেখাবো। এটা আমি ধরিয়ে দিয়েছি। এখন আমি 10 মিনিট রান্না করব মটনটাকে। 10 মিনিটের ভিতরে 2 থেকে 3 বার আমি নাড়াচাড়া করে দেব। আপনারাও 2 থেকে 3 বার নাড়াচাড়া করে দেবেন। ফিরে আসছি 10 মিনিট পরে। ফিরে আসলাম 10 মিনিট পরে। এখানে আমি গোস্তটা নিয়েছি হাড্ডি এবং তেলের সাথে। মটন ভুনাটা আসলে হাড্ডি তেল সব মিক্স করে নিলেই বেশি মজা হয়। আপনারাও চেষ্টা করবেন হাড্ডি এবং তেল সব মিক্স করে নিতে। সামনে কুরবানি আসছে আমাদের, সেই কুরবানির ঈদে সবার কাছেই কম বেশি মাংস আমাদের ঘরে থাকে। সেই জন্য এটা একটা পারফেক্ট আপনাদের রেসিপি। অবশ্যই কুরবানির টাইমে এই রেসিপিটা ট্রাই করবেন আপনারা। আশা করি খেতে অনেক অনেক মজা হবে। আমি এখন বয়েল হবার জন্য এক মগ পানি ঢেলে দিচ্ছি। যেহেতু আমি এটা মটন কষা করব, সেই জন্য আমি শুধু বয়েল হবার জন্য 1 মগ পানি দিচ্ছি। ভালো করে মিক্স করে এভাবে আরও আমি 20 মিনিট এটা সিদ্ধ করে নেব মটনটাকে। ফিরে আসছি 20 মিনিট পরে। দর্শক, ফিরে আসলাম 20 মিনিট পরে। মটন কষাটা আমার হয়ে গেছে, দেখুন অনেক সুন্দর একটা অ্যারোমা চলে এসেছে। আশা করি খেতে অনেক অনেক ভালো লাগবে আপনাদের। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। এখন আমি 1 চা চামচ এখানে ভাজা জিরা দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার মজাদার মটন কষা। এখন আমি আপনাদেরকে মটন কষাটা পরিবেশন করে দেখাবো। হয়ে গেল আমার মটন কষা রেসিপিটা। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আরও মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব দর্শক। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।